নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি রেইকি ওয়ার্ল্ড থেকে রেইকি, ক্রিস্টাল রেকি এবং করুণা রেকি রেজিস্টার্ড মাস্টার টিচার ডক্টর মানস ঘোষ বলছি। বন্ধুগণ, আজকে আমি কাফ, কোল্ড এবং স্নিজিং নিয়ে ভিডিও করতে চলেছি। অর্থাৎ কাফ, কোল্ড এবং স্নিজিংয়ে আকুপ্রেশার পয়েন্ট, আমি 3টি আকুপ্রেশার পয়েন্ট দেখাবো। এই 3টি আকুপ্রেশার পয়েন্টে আপনারা যদি প্রেস করেন বা আমি যেভাবে বলবো তা যদি করেন, তাহলে দেখবেন একদিনের মধ্যেই সর্দি সেরে যাচ্ছে, উইদাউট এনি মেডিকেশান, কোনো রকম মেডিসিন না নিয়ে। বন্ধুগণ, আপনারা জানেন যে ডাক্তারবাবুরা অ্যান্টিবায়োটিক দেন এবং এটাও জানেন যে অ্যান্টিবায়োটিকের ব্যাড এফেক্ট কতটা। তাই বন্ধুগণ, আমি আপনাদের জন্য আমার এই চ্যানেলে আকুপ্রেশার সম্পর্কেও প্রায় 10-12টি ভিডিও এর আগে দিয়েছি। তো যারা রেইকি দীক্ষা লাভ এই মুহূর্তে করতে পারছেন না, তাদের জন্যে আমি এই ভিডিওগুলি আপলোড করছি। আকুপ্রেশারে কোনো রকম সাইড এফেক্ট ছাড়াই আপনারা আরোগ্য লাভ করতে পারবেন। তো আমরা সেই ভিডিওর মূল অংশে আসার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা আমার এই চ্যানেলে আজ নতুন এসেছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বেল আইকনটি বাজাবার পর অল সিলেক্ট করবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে আপনার কাছে তার নোটিফিকেশান চলে যায়। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি করে লাইক দেবেন এবং বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দিতে এই ভিডিওটি শেয়ার করবেন। তো বন্ধুগণ, আসুন আমরা আসল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুগণ, আমি আগেও কয়েকটি ভিডিওতে বলেছি, আমাদের এই যে আঙুলটা, বুড়ো আঙুলটা দেখতে পাচ্ছি, এই বুড়ো আঙুলটার এইখান থেকে শুরু করে এই অংশটা হচ্ছে আমাদের এই মুখমণ্ডল থেকে শুরু করে আমাদের এই হেড পর্যন্ত এই অংশটাকে ইন্ডিকেট করে। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি একটি লাল বিন্দু দিয়ে দেখাচ্ছি, অর্থাৎ যেখানে ফিঙ্গারপ্রিন্টস নেওয়া হয় ঠিক এর মাঝামাঝি একটি বিন্দু, এই বিন্দুটি হচ্ছে আমাদের নাক। আমাদের যদি নাকে সর্দি থাকে তাহলে এই জায়গাটি আপনারা কি করবেন, এইখানে প্রেস করবেন। আপনারা প্রেস করবেন যদি আপনাদের কাছে এই সুযোগ থেরাপির এই যে আপনাদের জিম্মি, এর আগের ভিডিওতে বলেছি, এই জিম্মি যদি থাকে তাহলে এই জিম্মি দিয়ে এই জায়গায় 2 থেকে 5 মিনিট আপনারা প্রেস করবেন। এইভাবে আপনারা প্রেস করবেন। যদি আপনাদের কাছে এটি না থাকে তাহলে আপনি দেশলাই কাঠের বারুদ অংশের দিকে নয়, তার উল্টো দিক দিয়ে আপনারা এখানে এইভাবে 2 থেকে 5 মিনিট প্রেস করবেন। এই 2 থেকে 5 মিনিট প্রেস করার পর আপনারা, যেহেতু নাকটি হচ্ছে, এই এলাকাটা হচ্ছে একটা সামান্য একটা অংশে আছে, তাই আপনারা হাফ ইঞ্চ পেপার টেপ, এই পেপার টেপে মুখ সিড আমরা ব্যবহার করব। এই মুখ সিড দিয়ে আমরা এই জায়গাতে এঁটে দেব। ঠিক ওই পয়েন্টে আমরা 1 থেকে 2টি মুখ সিড আমরা ব্যবহার করব। এই এঁটে দিলাম। এটা হচ্ছে 1 ইঞ্চি পেপার টেপ। এই পেপার টেপ যে কোনো মেডিকেল শপে আপনারা গেলেই এটি পেয়ে যাবেন। এবারে এটি আপনারা মিনিট 2 এইভাবে আবার প্রেস করলে আরও ভালো ফল পাবেন। তো এটি প্রতি ঘন্টায় আপনারা প্রেস করবেন 2 থেকে 3 মিনিট।
এইভাবে প্রেস করবেন, আবার ছাড়বেন, প্রেস করবেন, ছাড়বেন, প্রেস রিলিজ, প্রেস রিলিজ, প্রেস রিলিজ, প্রেস রিলিজ, এইভাবে করবেন। এটি গেল। কতক্ষণ রাখবেন এটা রাখবেন আপনারা 6 থেকে 8 ঘন্টা, এইভাবে রেখে দেবেন। এবারে 6 থেকে 8 ঘন্টা পরে আপনারা এটিকে তুলে ফেলে দিয়ে আবার নতুন দানা, এই মুগ দানা আর ব্যবহার করবেন না, কারণ এর যে পাওয়ারটা, সেই পাওয়ারটা আর থাকে না। অর্থাৎ এর হিল করার একটা পাওয়ার থাকে, সেই হিল করার পাওয়ার আর থাকে না। সেই জন্যে এটি ফেলে দিয়ে আবার নতুন মুগ দানা এখানে লাগাবেন। ঠিক একইভাবে যে কথাগুলো এখানে বললাম, ঠিক একইভাবে আমরা এবার দেখতে পাচ্ছি, ধরুন গলা খুসখুস করছে, গলার সমস্যা আছে, তাহলে এই দেখতে পাচ্ছেন, আমি তো বলেছি আগের ভিডিওগুলোতে বলেছি যে এই অংশটা হচ্ছে আমাদের মুখমণ্ডল এবং মস্তক, আর এই অংশটা অর্থাৎ এই যে রেখাটা পাচ্ছেন, এই রেখার নিচের অংশে এইটি হচ্ছে আমাদের কি, এইটি হচ্ছে আমাদের গলা। এই গলার আমি মাঝামাঝি এই রকম একটা জায়গায়, এখানে আমরা এইভাবে তো প্রেস করতে আর পারবো না, কারণ এই এলাকাটা হচ্ছে এইভাবে আছে। সুতরাং আমরা এইভাবে আমরা প্রেস করব, রোল করব, এইভাবে আমরা রোল করব। এটিও 2 থেকে আপনারা 5 মিনিট রোল করবেন। এবারে আমরা এই জায়গায় আমরা সুযোগ সিড থেরাপি ব্যবহার করব। সুযোগ সিড থেরাপি হচ্ছে সিড অর্থাৎ বীজ নেব, সেই বীজ আমরা ব্যবহার করব। এই অংশটিতে আমরা আগে যেমন 1/2 ইঞ্চি রেখেছি, এখানে আমরা 1 ইঞ্চি রাখলাম। 1 ইঞ্চি রেখে অর্থাৎ 1 ইঞ্চি পেপার টেপ, আমরা 1 ইঞ্চি পেপার টেপ, এই 1 ইঞ্চি পেপার টেপ আমরা রেখে দেব। দেখুন 1 ইঞ্চি পেপার টেপ, এই 1 ইঞ্চি পেপার টেপ আমরা এই জায়গায় লাগিয়ে দেব। ব্যাস, লাগিয়ে দিলাম, ওই রেখা বরাবর আমরা লাগিয়ে দিলাম। এবারে এখানে আমরা লাগাবার পর এখানে মিনিট 2 আমরা এইভাবে প্রেস করব। এইভাবে আমরা মিনিট 2 আমরা আঙুল ব্যবহার করি প্রেস করব। তাহলে আমরা প্রথমে কি করলাম, আমরা প্রথমে এইটা দিয়ে একে একটু রোল করলাম, এই জায়গাতে আমি রোল করলাম। রোল করার পর মিনিট 2 থেকে 5 মিনিট রোল করলাম। তারপরে আমি 1 ইঞ্চি আবার পেপার টেপ ব্যবহার করলাম। ওই 1 ইঞ্চি পেপার টেপে কয়েকটি ওই লম্বা রেখা বরাবর যে আমি দেখালাম, সেই লম্বা রেখা বরাবর কয়েকটি মুগদানা আমি ওর মধ্যে রাখলাম, রেখে এই জায়গায় এঁটে দিলাম। দেবার পর আমি আবার এইটি 2 থেকে মিনিট 2 আপনারা প্রেস করবেন। এর কাজ হয়ে গেল। এটি কতক্ষণ রাখবেন? এটিও 6 থেকে 8 ঘন্টা রাখবেন। পরে কি করবেন? এই 6 থেকে 8 ঘন্টা পর এটিকে খুলে ফেলে দিয়ে আবার নতুন করে, কারণ এর যে পাওয়ার, হিলিং পাওয়ার, সেটি আর নেই, তাই আবার নতুন করে এর মুগদানা এতে আবার লাগাবেন, লাগিয়ে একইভাবে এটি করবেন। এরপরে চলে আসুন, এটি আমাদের ওপর অংশে আমি দেখালাম নোজ, এইখানে দেখালাম গলা। এইবারে এই গলা থেকে দেখুন, আমাদের এই গলা থেকে নেমে আসছে কি, এইটি হচ্ছে আমাদের ফুসফুস। তাহলে দেখুন এই লাংস। এখন ধরুন বুকে খুব সর্দি জমে আছে, তাহলে অবশ্যই এই লাংস এলাকাটা দেখুন, আমি এই দেখাচ্ছি লাংস এলাকা, এই জায়গাটা এইখান থেকে শুরু করে এই দেখুন এখান থেকে নামলো, এখান থেকে নেমে এই একটা লাংস, এই একটা লাংস দেখতে পাচ্ছেন। এই লাংসটি, এটি কি, এটি লেফট না রাইট? এইটি হচ্ছে আমাদের রাইট লাং, আর এটি হচ্ছে লেফট লাং। তো আমাদের এই জায়গায় আবার একইভাবে আমরা কি করব, এইভাবে জিম্মি দিয়ে আমরা কি করছি,
এই জায়গায় আবার রোল করছি। এইভাবে আমরা রোল করছি, এইভাবে এটাতেও রোল করব। কতক্ষণ করব? 2 থেকে 5 মিনিট আমরা রোল করব। আবার এখান দিয়ে এইটা দিয়েও আপনারা দেশলাই কাঠি দিয়ে এই জিনিসটাও করতে পারেন। এইভাবে প্রেস করব, আবার ছাড়বো, আবার প্রেস করব, আবার ছাড়বো, আবার প্রেস করব, আবার ছাড়বো, আর প্রেস করব, ছাড়বো। একেও তাই করব। এইভাবে আমরা 2 থেকে 5 মিনিট করব। এই জায়গায় এই একটা লাংস আর এই একটা লাংস। এবারে কি করব? এবারে এই জায়গায় আমরা আবার লাগিয়ে দেব। এবারে আমরা কি করব? সুযোগ সিট থেরাপি ইউজ করছি, সুযোগ সিট ব্যবহার করছি। দেখুন এখানে একটি লাগালাম, এই যে এইভাবে আমরা দেখুন এখানে আমরা লাগিয়ে দিলাম। আবার আরও একটা আমি লাগিয়ে দেব। দেখুন এই যে আবার একটা, এগুলো কিন্তু 1 ইঞ্চি পরিমাণ সব, কারণ এলাকাটা বড়, তাই এটি আর একটা আমি লাগিয়ে দিলাম। এবারে লাগিয়ে দিয়ে আমরা 2 থেকে 3 মিনিট আমরা প্রেস করব, ছাড়বো, প্রেস করব, ছাড়বো। এইভাবে আমরা করে 6 থেকে 8 ঘন্টা রাখবো। আবার আমরা 6 থেকে 8 ঘন্টা পর আবার নতুন করে আমরা নতুন সিট লাগাবো। তো বন্ধুগণ, আমরা যদি একটা দিন করি তাহলেই দেখবেন বুকের সর্দি শুকিয়ে গেছে, আর বুকের সর্দি নেই। আপনারা করে দেখবেন, আপনারা ভীষণভাবে উপকৃত হবেন। বন্ধুগণ, আমি যে পয়েন্টগুলি দেখালাম সেটি আপনারা প্রতি ঘন্টায় 2 থেকে 3 মিনিট বা 2 মিনিট আপনারা প্রেস করবেন। প্রতি ঘন্টায় ঘন্টায় এটি প্রেস করবেন। প্রত্যেকটি পয়েন্টই আপনারা 2 থেকে 3 মিনিট প্রেস করবেন। তারপরে 8 ঘন্টা পরে 8 আওয়ার্স, আফটার 6 or 8 আওয়ার্স আপনারা এটি রিমুভ করবেন। রিমুভ করে আবার নতুন লাগাবেন। আমি যা বললাম তা যদি মেনে চলেন তাহলে দেখবেন একদিনেই আপনাদের সর্দি গায়েব হয়ে গেছে। তো বন্ধুগণ, আপনারা যারা রেইকি এই মুহূর্তে নিতে পারছেন না তাদের জন্যে আমি এইভাবে আকুপ্রেশার একটির পর একটি দিয়ে চলেছি। তাই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপনারা এই চ্যানেলটি দেখার সুযোগ পান। সেই জন্যেই আপনাদেরকে সাবস্ক্রাইব করতে বলছি। আর এর সঙ্গে একটি কথা আপনাদের জানিয়ে রাখি, আমাদের আর বেশি সময় অতিবাহিত করে, অর্থাৎ এই যে আমরা 72 মিনিট সময় অতিবাহিত করে আমরা 24টা পয়েন্টে রেইকি দিতাম, সেটি আর দেবার প্রয়োজন নেই। এখন থেকে আমি 12টি পয়েন্টই রেইকি দিচ্ছি। 12টা পয়েন্ট মাত্র রেইকি চার্চের কথা আমার ছাত্রদের বলছি, এবং তাতে তারা অপূর্ব ফল লাভ করছে, রোগীদেরও কিওর করতে পারছে। তাই আপনারা এবার যারা আমার কাছে রেইকি শিখতে আসবেন তারা এই 12টি পয়েন্ট রেইকি চার্জ করবেন, অর্থাৎ মাত্র 36 মিনিটে আপনারা আপনাদের বডি চার্জ করে ফেলতে পারবেন, বা কোনো রোগীর বডি চার্জ করে ফেলতে পারবেন। আপনারা যদি কেউ আমার কাছে রেইকি শিখতে আসেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা ওই নাম্বারের হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমার কাছে যারা রেইকি শিখবেন তাদের আমি প্রাণিক হিলিং, একেবারে অ্যাডভান্স লেভেলের প্রাণিক হিলিং আপনাদের শিখিয়ে থাকি। আমি শিখিয়ে দেব উইদাউট এনি ফিস। আমি রেইকির জন্য একটা ফিস নিই, কিন্তু প্রাণিক হিলিংয়ের সঙ্গে সঙ্গে আপনাদের শিখিয়ে দেব যে প্রাণিক হিলিংয়ের মাধ্যমে আপনারা রেইকির মতোই দূরে থাকা কোনো ব্যক্তিকেও চিকিৎসা করতে পারবেন। এবং এই প্রাণিক হিলিং যদি আপনারা আমার কাছে শিক্ষা লাভ করেন, তাহলে রেইকির পাশাপাশি শিক্ষা লাভ করেন, তাহলে আপনারা অনেক অনেক বেশি শক্তি সম্পন্ন হয়ে উঠবেন। আমি সেটা চাই, তাই এর সঙ্গে আমি
প্রাণিক হিলিং শিখিয়েছি বা শিখিয়ে থাকছি। বর্তমানে যে সমস্ত ছাত্র আমার কাছে আসছেন এবং যে সমস্ত ছাত্ররা আগে শিখে গেছেন তারাও এই সুযোগটা পাবেন। তারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে বা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুগণ, আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, এই আশা রেখে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।